আসসালামু আলাইকুম, রমজান মুবারক। কেমন আছেন আপনারা সবাই? রোজার একটা ভ্লগ নিয়ে চলে আসলাম এবং আমার মনে হচ্ছে এটি হচ্ছে রোজার লাস্ট ভ্লগ। খুবই ব্যস্ত ছিলাম বেশ কিছুদিন, এই জন্য আপনাদেরকে রেগুলারলি আমি ভ্লগ আপলোড করতে পারিনি আপনাদের জন্য, কিন্তু আমি ছোটো ছোটো রিলস শেয়ার করেছি জাস্ট টু স্টে আপডেট অ্যান্ড বি দেয়ার ফর অল অফ ইউ। এই যে যখন সিটিতে আমি কাজে যাই বা কাজ থেকে যখন আসি, আমার এই ভিডিওগুলো করতে খুবই ভালো লাগে। মানে নেচার দেখতে আমার খুব ভালো লাগে, গাছ দেখতে আমার খুব ভালো লাগে। তখন আমি অনেক কিছু চিন্তা করি, ওই সময়টা আমার কাছে মনে হয় দিস ইজ মাই ওন টাইম। যাই হোক, রমজান মানে রান্না করার, ভাজাভুজি খাওয়া, আমাদের ফেভারিট কমফোর্ট ফুডগুলো খাওয়া। তো দেখছেন যে আমি, আপনারা খুব ভালো মতোই জানেন যে আমি অনেক কিছু মেরিনেট করে রাখি, আমি তারপর রান্না করি। তো ওই দিন আমরা মাছ ভাজি করছিলাম এবং বিরিয়ানি রান্না করছিলাম, কাচ্চি বিরিয়ানি। তো কাচ্চি বিরিয়ানির আমি হয়তো আপনাদেরকে আগের পর্বে দেখিয়েছি, কিন্তু মেন যে ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে যে আপনি কীভাবে এটা মেরিনেট করবেন। তো মেরিনেট করার পরে যখন রান্নাবান্না হয়ে গেল, আমরা আগের ভিডিওতে দেখবেন, এরপরে যে আটার দিয়ে যেটা বানাতে হবে, এটা বানিয়ে এটাকে খুব ভালো করে বন্ধ করতে হবে মুখটা ফর 1 hour 30 minutes। এবং আপনি কিশমিশ, জিরা গুঁড়া, বাদাম, ফ্রাইড অনিয়ন, মোয়া, ঘি, দুধ, saffron powder, whatever you have, you can put it to make it more aromatic. এখানে একটু চিকেন তন্দুরি করছিলাম আমি। সাধারণত আমার হাজব্যান্ড এই জিনিসটা করে এবং ব্যাকইয়ার্ডে বারবিকিউ মেশিনে, কিন্তু আমি এটা ওভেনেই করছিলাম তাড়াহুড়া করে। ও আসলে আমাদের বারবিকিউ মেশিন ওরকম চালানো হয় না, হয়তো বিক্রি করে দিতে হবে, ওভেনেই আমাকে ম্যাক্সিমাম টাইমে করতে হয়। তো এরকম আমি কোটিংটা দিয়ে দিচ্ছি যে ম্যারিনেটটা করেছিলাম সেই ম্যারিনেটের উপরে। বারবার মানে কাচ্চি বিরিয়ানির যে প্রবলেমটা হচ্ছে, আপনি কিন্তু চেক করতে পারবেন না যে কি হলো, একবারে রান্না হয়ে গেলে দেখতে হয়। এবং আলহামদুলিল্লাহ এত ভালো হয়েছিল আমাদের কাচ্চি বিরিয়ানিটা। কিন্তু আসলে অনেক লোকের জন্য কাচ্চি বিরিয়ানি করতে আমার একটু ভয় লাগে। তো যাই হোক, খুবই ভালো হয়েছিল সেদিন রান্নাটা। এবং ওর আসলে কলিগ এসেছিলেন, মানে আমার হাজব্যান্ডের অফিসের, জাস্ট হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। তো ওনারা নিজেরাই আসলে আমাদের দেশি খানা খুব পছন্দ করে। ওনারা বলেই দিয়েছিলেন যে কী রান্না করব। তো যাই হোক, বাসারই ম্যাক্সিমাম রান্না করেছি এবং সেরকম আমরা বাইরে থেকে কিছুই আসলে অর্ডার দিই নাই। কিন্তু আমি যদি মেহমান না আসলেও আমাকে আসলে বাল্ক রান্না করতে হয়। এবং আমি আপনাদেরকে দেখিয়েছি যে আমি কীভাবে প্রিজার্ভ করি এবং কীভাবে মেরিনেট করি, আমি কীভাবে ফ্রিজে মানে ডিপ ফ্রিজ বা ফ্রিজারে যেটা আমি খাবারগুলো রেখে দিই। এবং ওই দিনে ইফতারটা আসলেই মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। আমি চিয়া সিড আমরা প্রতিদিন সকালে এমনিও খাই, ইফতারের সময়ও খাই, সব কিছু হোম কুকড ফুড। ইট ওয়াজ রিয়েলি ইয়ামি। এবং কোনো কিছু খাবার যখনই বেঁচে যায় সেটা আমি আবার সুন্দর করে ঠান্ডা হয়ে গেলে প্যাকেটে করে আবার ডিপ ফ্রিজে রেখে দিই। এই যে প্রফেসর প্রেম and ওনার ওয়াইফ, we really had a great time with them. We were having a relaxed chat and it was after a long time. তারপরের দিনই ছিল ইফতার দাওয়াত VBCF থেকে, ভিক্টোরিয়া বাংলাদেশে কমিউনিটি ফাউন্ডেশন থেকে। এবং পরপর আসলে অনেক ইফতারের প্রোগ্রাম ছিল এবং আমারও অনেক রান্নার দায়িত্ব ছিল। সাধারণত কোনো আইটেম বা কিছু রান্না করে নিয়ে যেতে হয়। তো আমি আসলে ওই দিন ডিম রান্না করে, যে ডিমের গ্রেভিটা দেখছি এটা আসলে ব্লেন্ড করে নিয়েছিলাম, এই জন্য এত সুন্দর স্মুথ হয়েছিল, সবাই খুবই পছন্দ করেছিল। তারপর ইফতার খেয়ে আমরা একটু বাচ্চাদের সাথে অ্যাক্টিভিটিস করলাম। আমি করি সাধারণত আমাদের যখন গ্রুপে এরকম প্রোগ্রাম হয়ে থাকে, আমি সবসময় একটা ক্রাফটিং বা এরকম কোনো একটা কার্ড গেম বা কিছু একটা নিয়ে যায়। বাচ্চারা যে হুড়াহুড়ি দৌড়াদৌড়ি করে, এটা আমার একদম ভালো লাগে না। আসলে কোয়ালিটি টাইম বাচ্চাদের সাথে স্পেন্ড করাটা আমার খুব ভালো লাগে। এখন আসলে করে উঠতে পারি না। যাই হোক, এবং বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আমার খুব ভালো লাগে, আমি অনেক ঘুরি। এই যে দেখছেন, আমার শপিং করতে গিয়েছি, আমার ছেলে আমাকে খুবই সুন্দর মাইকেল হিল থেকে একটা ব্রেসলেট কিনে দিয়েছে। ও আমাকে বলছিল, মা তোমাকে অনেক এক্সপেন্সিভ জিনিস নিতে হবে, $400-500 মধ্যে। আমি বললাম, না বাবা, তুমি এমনিতে অনেক কষ্ট করে কাজ করো, আমাকে একটা ছোটো কিছু এমনিতে দেওয়ারই দরকার নেই, কিন্তু আই ওয়াজ রিয়েলি লুকিং ফর ভেরি বাজেটেড ওয়ান। কিন্তু এটা আমার খুব ভালো লেগেছিলো এবং এটার হুকটা লাগানোটা খুব ইজি। মাইকেল হিল থেকে আমার ছেলে প্রথমে ওর ইনকামে একটা গিফট আমাকে কিনে দিয়েছিল। আসলে দিস ইজ ভেরি মেমোরেবল অ্যান্ড আই উইল কিপ ইট টু
ভেরি ক্লোজ টু মি অ্যাজ লং অ্যাজ আই লিভ, ইনশাল্লাহ। ও বাবাকেও খুবই দামি একটা স্পোর্টস শু কিনে দিয়েছে, এবং ইয়াসিন ওখানে শুধু কাজ ছিল, কারণ ইয়াসিন রোজা রাখিনি। আমরা ডিওফেতে গিয়েছিলাম শপিংয়ে, দেশ থেকে এত কাপড় চোপড় আনার পরেও একটু শপিং না করে তো হয় না। বাচ্চাদের ইটস কাইন্ড অফ লাইক এ মুড থিং, লাইক মুড, ইট রিয়েলি enriches our experience, mood bursting time, and we really enjoy this family time. আর বাবা যেহেতু খুবই বিজি থাকে এবং 9টা-5 জব করে, সে আসলে শপিং করার টাইমই পায় না। তো আমি বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম। কোয়ালিটি টাইম স্পেন্ড করাটা আর কি আমার, দিস ইজ ওয়ান অফ মাই ট্রেজার ইন লাইফ, এজ ইউ ক্যান সে। যখন আসছিলাম, আসলে আমি ড্রাইভ করি নাই, ওই দিন আমার ছেলে ড্রাইভ করছিল, এবং এই জন্য আমি ভিডিও করতে পারছিলাম। আলহামদুলিল্লাহ ও এখন খুবই ভালো ড্রাইভ করে, এবং সে কাজেও যায় অনেক দূরে হাইওয়েতে করে। মাঝে মাঝে বলে যে আমার সকালে খুবই কঠিন মোমেন্ট থাকে, কিন্তু যাই হোক ও যখন আসে আমি চেষ্টা করি একটু ভালো ইফতারি বানানোর। তো সেদিন এরকম খুব ভালো বেগুনি বানিয়েছিলাম, এবং আমি এই নাড়ুটা বানিয়েছিলাম খেজুর, বাদাম এবং নারকেল দিয়ে। এত সুন্দর একটা প্রোটিন বার হয়েছিল। এই জন্যই দেখেন রান্নাঘরের অবস্থা, যদিও গতকাল রাতে আমি ক্লিন করে নিয়েছি, কিন্তু এখন এখানে বড়া, আমি এখানে যেটা পেঁয়াজু করছি, এখানে বিরিয়ানি চলছে, গরুর মাংস রান্না চলছে, বেগুনি, এখানে চিকেন ফ্রাই হবে, চিকেন ক্যাশনাট সালাদ, আমি একটা ডিফারেন্ট খেজুরের একটা ডেজার্ট করার চেষ্টা করছি। তো এখানে দেয়ার আর সো মেনি থিংস গোয়িং অন। আই উইল কিপ ইউ আপডেটেড। বাই ফর নাও। আলহামদুলিল্লাহ বেগুনিটা খুবই সুন্দর হয়েছিল, একদম দমদমা ফুলেছিল। সাধারণত বেগুনি আমার খুব টেকনিক্যাল একটা রান্না, এবং আমার খুব ভালো হয় না। এবং বিরিয়ানিটা আমার হাজব্যান্ড বলেছিল মিডিয়াম ক্যাটাগরি হয়েছিল। আমি অনেক আলু টালু দিয়ে করেছিলাম, খাসি মাংসের বিরিয়ানি করেছিলাম। আমার কাছে তো সব কিছুই ভালো লাগে, আমি আসলে অতটা ফাঁসি না রান্নার ব্যাপারে। এদিকে চিকেন ফ্রাইও করছিলাম, ক্যাশিউ নাটের জন্য চিকেন ফ্রাই করছিলাম, এমনি চিকেন। مولاي صل وسلم دائما আলহামদুলিল্লাহ এবার রোজার মাসে আমি কোয়ান্টাম ফাউন্ডেশনের সাথে কোরআন খতম করতে পেরেছি। আশা করি আপনারা আমাদেরকে দোয়ায় রাখবেন, আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি, এবং এই রোজাটা আমি আমার মনের মতো করতে পেরেছি। আল্লাহর কাছে অনেক অনেক প্রার্থনা করেছি, অনেক ক্ষমা চেয়েছি, অনেক দোয়া পড়ার চেষ্টা করেছি, আপনাদের সবার জন্য দোয়া করেছি। এবং আপনারা এভাবেই শান্তিতে থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সাথে সুন্দর সময় কাটাবেন। আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ, রমজানে মুবারক, এবং অগ্রিম সবাইকে ঈদ মুবারক। বাই ফর নাও।